নমস্কার। একটি ভিন্ন স্বাদের কবিতা মরীচিকা, কলমে সুব্রত দেবনাথ। ওরা দাঁড়িয়েছিল দিগন্তের ওপারে, আলোকোজ্জ্বল নগরীর তামাশালিপ্ত নিচু তলায়। এপারে ৭৪তম স্বাধীনতা প্রভাতের উদ্দীপিত সকাল। লাল কেল্লার শিখরে উঠছে ত্রিবর্ণ পতাকা, বন্দে মাতরম ধ্বনিতে মুখরিত প্রান্তর। ওরা বোঝে না কিছুই, সব স্লোগানের সুর ওদের কানে ক্ষুধার সুতীক্ষ্ণ ফলা। শিক্ষা, স্বাধীনতা, গণতন্ত্র ওদের আকাশ কুসুম। ওরা শুধু শুনেছে নেতাজি বাবু নাকি ওদের জন্য খাদ্য বাসস্থানের সমান অধিকারে লড়েছিল, যার সন্ধান ওই মাথা তোলা পতাকার সাদা সবুজ গেরুয়ায়। ওরা ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। পতাকার ওই সাদা রং যেন এক মুঠো ভাত। সবুজ ঘাসের গালিচায় গেরুয়া রঙের পাত্রে সাদা ভাতের সবুজ আহ্বান ওদের চোখের তারায়। ওরা ছুটে আসে দুর্নিবার গতিতে, অনন্তকালের ক্ষুধিত, নিপীড়িত, বঞ্চিত মানুষরূপী নেকড়ের দল। সভ্যতাকে ছিন্ন ভিন্ন করে কেড়ে নিয়ে যায় ওদের অধিকার, পতাকার সাদা রং। আবহমান কালের মর্মস্পর্শী চেতনা চিৎকার করে বলে, স্বাধীনতা তুমি কি দিয়েছ ওদের? স্বাধীনতা যদি এলেই তবে কেন হলে না এক মুঠো ভাত কিংবা লজ্জা ঢাকার এক টুকরো কাপড়? স্বাধীনতা তুমি কথা রাখোনি, তুমি প্রতারণা করেছ নেতাজি ক্ষুদিরামের স্বপ্নের সাথে। তুমি মিথ্যেবাদী, দুর্যোধনের চেয়েও বেশি। কিন্তু আর নয়, আর থেমে থাকার সময় নেই বন্ধু। এই তো সময় সুকান্তের দেশলাই কাঠি জ্বলে ওঠার। নজরুলের বিদ্রোহী বুলবুল গেয়ে ওঠো সেই গান যা এখনো হয়নি গীত, শোনাও সেই বাণী যা এখনো হয়নি রচিত। উদিত দিনমণির লালে লাল হয়ে গেয়ে ওঠো হাজার কণ্ঠে নতুন সৃষ্টির নবমন্ত্রের। আমরা যদি কেউ হই, কথা দিলাম এ সমাজ ভেঙে নতুন করে গড়বই।